So this Sony ULT WEAR, the latest line of audio products from Sony. Designed for an extraordinary experience with massive bass and ultimate vibe. প্রথমে আসি এর পাওয়ারফুল সাউন্ডের কথায়। ULT WEAR এর রয়েছে দুটি বেস সেটিং, ULT 1 that gives you the low frequency rumble and ULT 2 for that powerful heavy bass experience. ULT WEAR এ ব্যবহার করা হয়েছে ডুয়াল নয়েজ সেন্সর টেকনোলজি, যেখানে হেডফোনের দুপাশে থাকা দুটি মাইক আশেপাশের শব্দগুলোকে ক্যাপচার করে ক্যান্সেল করে দেয়। This ensures that you're fully immersed in your music. আর যদি আপনাকে আশেপাশের পরিবেশ সম্পর্কে সজাগ থাকতে হয়, তাহলে হেডফোনটিতে রয়েছে অ্যাম্বিয়েন্ট সাউন্ড which you can activate just like this. ULT WEAR এর ব্যাটারি লাইফও অসাধারণ। এতে আপনি 30 ঘন্টা পর্যন্ত প্লে টাইম পাবেন, আর যদি কুইক চার্জের প্রয়োজন হয় তাহলে 3 মিনিট চার্জে আপনি 90 মিনিট পর্যন্ত প্লে টাইম পাবেন। হ্যান্ডস ফ্রি অ্যাসিস্ট্যান্সের জন্য এতে রয়েছে ভয়েস কমান্ড। এই গুগল বা অ্যালেক্সা ব্যবহার করে আপনি আপনার মিউজিক, কল, নয়েজ ক্যান্সেলেশন সহ আরও অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। হেডফোনটি পেয়ে যাবেন বাংলাদেশের সোনি অথরাইজড ডিস্ট্রিবিউটর সোনি স্মার্টের যে কোনো শোরুমে।